ভিডিও দেখ। সো হে গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো যারা আমায় প্রথম দেখছো, আমি বলে দিই আমার নাম বর্ষা, তোমরা দেখছো বর্ষা.অফিসিয়াল। আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, যেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি কী নিয়ে আজকে ব্লগটা করতে চলেছি। তো এখন বাজছে সকাল 8টা, আমি ঘুম থেকে উঠে গেছি, এখনও চা খাওয়া হয়নি। তো এটা ডেলি ব্লগই হতে চলেছে, কিছু ইন্টারেস্টেড তোমাদেরকে জিনিস দেখাবার আছে, তাই জন্য আজকে ব্লগটা করছি। তো ভিডিওটার সাথে কন্টিনিউ থাকো। তো আমি থাম্বনেলে দিয়েই দিয়েছি যে আমি এখন গ্রামের বাড়িতে আছি। গ্রামের বাড়ি বলতে গেলে আমার বাবার বাড়িতে। তো এখানে গ্রাম মানে তো প্রচুর ঠান্ডা এখন, তার জন্য এখনও চাদরও গা থেকে সরাতে পারিনি। আর ওখানে একটা দেখতে পাচ্ছ শীতকাল মানে এসব ফুল গাছ। তো তোমাদেরকে আমার বোন কী কী ফুল গাছ বসিয়েছে সেটাকে দেখি। দেখো ওখানে আমার বোন কি সুন্দর গাঁদা গাছ বসিয়েছে কত। আর এখানে গ্রাম মানেই হচ্ছে যে অ্যালবেস্টারের চাল, পাখি, গাছপালা সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ। তা আমার কাছে কিছুই নতুন না, আমি এখানে মানুষ হয়েছি যেহেতু আমি সবটাই এখানে জানি। তো তোমাদের উদ্দেশ্য করে আমি এগুলো দেখাচ্ছি জাস্ট। দেখো এখানে গোলাপ গাছটা খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তো সকালে ব্রেকফাস্টে আমার চা আর পাউরুটি। তো চায়ে ডুবিয়ে ডুবিয়ে পাউরুটি খাওয়ার মজাই আলাদা, যেটা আমি সকালবেলা অনুভব করে নিয়েছি, খুব ভালো লেগেছে। তারপর গরম গরম চা, মানে চাটার একটুখানি মেজেছিল। তো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘর মানে ছাদ থেকে নিচে চলে এসেছি, রোদটা নিতে পারছি না আর ঠান্ডাও সহ্য করতে পারছি না। তো এখনও পর্যন্ত আমি চাদর খুলিনি। ঘড়িতে বেজে গেছে 9:30। তো এখনও পর্যন্ত চাদর খুলতে পারছি না আমি। খুব ঠান্ডা সত্যি, মানে ফাজারের আগে এত ঠান্ডা পড়বে গ্রামের দিকে আমি বুঝতে পারিনি। আর কলকাতা থেকে যখন আসছিলাম গ্রাম মানে বাড়ি আসছিলাম, তখন তেমন ঠান্ডার কিছু জিনিস ওখানে নেওয়া হয়নি বলে পরে আসতে পারছিলাম না। বিশ্বাস করো এত পরিমাণে ঠান্ডা, মানে কথা বলতে পারছিলাম না ঠান্ডাতে। তো এখন এখানে 1 সপ্তাহ মতো আছি, তো এই প্রথম ব্লগ দিচ্ছি। তো এখন একটু একটু থেকে থেকে শুয়ে গেছে যে ঠান্ডাটা ঠিক মানে কোন সময় ডাউন হচ্ছে আবার আপ হচ্ছে, এরকম হচ্ছে ঠান্ডাটা। তো তোমাদেরকে এবার যেটা আমি দেখাবো, মানে গ্রামেতে তো এসে তোমাদেরকে, গ্রাম মানে আমার কাছে নতুন কিছুই না, তোমাদেরকে আবারও বলছি এটা আমার বাড়ি, যেহেতু মানে বাবার বাড়ি। নিজের বাড়ি ছিল, এখন বাবার বাড়ি বলতে হয়। তো মেয়েরা এরকম, মেয়েদের লাইফটা যে নিজের থেকেও পর হয়ে যায়। তো তেমন কিছুই না, মন খারাপ করে কোনো লাভ নেই। তো আমি এখন আমার বোনের হাতে কিছু তৈরি করার জিনিস তোমাদেরকে দেখাবো। তো দেখো ভিডিওটা, বুঝতে পারবে কী কী জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার বোন এগুলো নিজের হাতে বানায়, ইউটিউবের ভিডিও দেখে দেখে ও নিজেই বসে বসে বানিয়ে ফেলে। এখানটা জাস্ট একটু ইয়ে হয়ে গেছে, খুলে গেছে, দেখেছো? আরও আছে, আরও দেখাচ্ছি। ও কি সুন্দর ঝাড়বাতি টাইপের একটা করেছে। তারপরে এই জিনিসগুলো সবই হাতের কাজর। আমি বলি আমার যখন ওখানের মানে শ্বশুরবাড়িতে যখন ঘরটা কমপ্লিট হয়ে যাবে, ও যেন আমাকে এরকম সবগুলো হাতের কাজে করে দেয়। খুব সুন্দর সুন্দর জিনিস করে। আর যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই দোলনাটা। দেখো কত সুন্দর দোলনাটা করেছে। সে হয় না কৃষ্ণ ঠাকুরের যে দোলনাটা হয়, কৃষ্ণ আর রাধা যে দোলনাটায় মানে দুজনে দোলনা খায়, সেটার মতো লাগছে এটা। ওগুলো কেমন লাগলো কমেন্ট করে দিও, আমার তো খুব ভালো লাগে। ওর জামাইবাবু এসে বলে না খুব সুন্দর মনি করতে পারে এই জিনিসগুলো তৈরি। তো অনেকেই আছো যারা আমাকে চেনো না, আমি আবারও বলে দিচ্ছি আমি বর্ষা, তোমরা দেখছো বর্ষা.অফিসিয়াল। তো আমার আমি সেভাবে ব্লগ করি না, আমি জাস্ট শর্ট রিলসই বানাই। কিন্তু ব্লগ মানে শর্ট রিলসে তো আমি আর ওয়াচ টাইম বাড়াতে পারছি না, তাই আমাকে ব্লগে যেতেই হচ্ছে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যেন আমি একটু অনেকটা দূর এগিয়ে যেতে পারি। কারণ অনেক বড় স্বপ্ন আছে, এই ইউটিউবকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে। তো তোমাদের আশীর্বাদে আমার এই স্বপ্ন পূরণ হবে, আমি জানি তোমরা আশীর্বাদ করবে। তো এবার বনি তরকারি করছে, ওকে বলেছে আজকে তরকারি করতে মুড়ি খাওয়ার জন্য। তো ভিডিওটার সঙ্গে কন্টিনিউ থাকো, অনেক কিছু তোমাদের সঙ্গে ডিসকাস করার আছে, অনেক কথা বলার আছে, অনেক কিছু দেখানোর আছে। তো ভিডিওটা এখানেই কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে না, ভিডিওটার সাথে কন্টিনিউ থাকো। তো তোমরা ভাবতেই পারো যে আমি জুম করে করে কী দেখাচ্ছি তোমাদেরকে। আসলে এই গাছটা এত পরিমাণে কুল হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তাও আবার বিলুতি কুল হয়েছে, মানে খুব বড় বড় সাইজ হয়ে গিয়েছিলো কুলগুলো, তাই দেখালাম।
তো ছোটোবেলাতে সব বাচ্চাকে কিউট লাগে, যেমন এই ছাগল ছানাটা এত কিউট লাগছিল, এটা আমাদের এখানেরই, তাই আমি নিয়ে একটু বসেছিলাম। তারপর এই যে আমার বনি তরকারি করছে আমার জন্য, মুড়ি খাওয়ার জন্য, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানে একটা ছোট্ট তুলসী। এখন বাজে 10:30 আর আমার টিফিন চলে এসেছে, দেখো মুড়ি আর গরম গরম আলুর তরকারি। এটা আমার বোনের হাতের তরকারি। তো চলো খেয়ে তারপর কন্টিনিউ হচ্ছি। তো আমি এমনি বসে বসে ফোন ঘাঁটছিলাম, তারপর মা বললো যে সবজি কি হবে, তার জন্য আনাজটা কুটে দিতে। আমি তারপর বসে বসে আনাজ কুটে দিচ্ছিলাম। সামনে বনি আরও সবাই ছিল, গল্প করছিলাম, গল্প করতে করতে আনাজ কুটছিলাম। তো বুঝতে পারছিলাম না, শাকগুলো একদিনের হয়ে গিয়েছিল বলে অতটা একটু কেমন টাইপের হয়ে গিয়েছিল। আর ওরা যা হাসাচ্ছিল, আমি হাসতে হাসতে জাস্ট সবজিটা কাটছিলাম। তারপর হঠাৎ কী হলো, মানে যে বঁটিটা হয় না, বঁটিটা খুলে গেল, মানে মাথাটার কাছটা ঢলঢলি টাইপের একটু হয়ে গেছে। তো সেটাকে জাস্ট দেখাচ্ছিলাম আবার তোমাদিকে। তো তারপর আনাজ কুটতে কুটতে মা বললো যে একটা বেগুন লাগবে, তো বেগুন আনতে গেলাম। সেটা আবার নিজেদের গাছে, এখানে চাষি যেহেতু, তো কিছুই কেনা লাগে না, চাষের জিনিস সব কিছুই এখানে, মানে যে কাঁচা সবজি, শীতকালে তো কাঁচা সবজি সবার ওখানেই হয়, মানে গ্রামের দিকে বেশি হয়, কিনতে লাগে না। তো আমি দুটো বেগুন তুলে নিয়ে চলে আসলাম, তারপর মাই সবজি কাটছিল। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করে ফেললাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা আমি অনেকটা বড় করে ফেললাম, যেহেতু ব্লগ করি, ব্লগে আমার তেমন কিছু তোমাদের ভালোবাসা পড়ে না, কিন্তু এবারে যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমি কথা দিচ্ছি এর থেকেও ভালো ভিডিও আনবো তোমাদের জন্য। তো প্লিজ কমেন্ট করো যে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। টাটা।